বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা ও তার দোসররা পালিয়ে গেলেও ষড়যন্ত্র থেমে নেই। পর্দার আড়াল থেকে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছেন। তিনি বলেন, বানানো সাক্ষী ও ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে রায়ের মাধ্যমে আমাদের 11 দায়িত্বশীল নেতাকে হত্যা করা হয়েছে। এই হত্যার বিচারের জন্য জামায়াত লড়াই করে যাবে। বৃহস্পতিবার বিকালে ঝিনাইদহ শহরের উজির আলী স্কুল মাঠে কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাত আমির বলেন, আওয়ামী লীগ সোনার বাংলা গড়ার কথা বলে দেশকে শ্মশানে পরিণত করেছে। আল্লাহ জালিমদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকেই সহায়তা করছি। তারা ভুল করলে ধরিয়ে দেব, কিন্তু একগুঁয়েমি বরদাস্ত করব না। জামাত আমির আরও বলেন, গত 15.5 বছর আমরা দুঃশাসনের জাতাকলে পিষ্ট হয়েছি। বাড়িতে ঘুমাতে পারিনি, কখনো মাঠে, কখনো খালে বিলে নদীতে ঘুমাতে হয়েছে। অফিসে বসতে পারিনি, আদালতের ন্যায়ের কথা বলতে পারিনি, খুন গুমের শিকার হয়েছি। তিনি বলেন, হাসিনার মন্ত্রী এমপিরা বলেছিলেন তাদের সরকারের পতন হলে দেশে 5 লাখ মানুষ মারা যাবে। দেশে কি 5 লাখ মানুষ মারা গেছে? 5,550 বা 5 জন মানুষও মারা যায়নি। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট নয়, তারা দায়িত্বশীল ও শান্তিকামী। প্রকৃতপক্ষে আওয়ামী লীগই ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারী। তারা ক্ষমতায় এসে বারবার ষড়যন্ত্র করে মানুষকে ধোঁকা দিয়েছে। যারা পালাবো না বলে দম্ভ করেছিল, তারা অপকর্ম করে দেশ ছেড়ে পালিয়েছে। তিনি স্পষ্ট বার্তায় বলেন, তারা এমন এক সমাজ চান যেখানে কোনো বৈষম্য থাকবে না। বেকারত্বের অভিশাপ নিয়ে কাউকে আত্মহত্যা করতে হবে না। পড়ালেখা শেষ করে সবাই চাকরি পাবে। চাকরির জন্য ঘুষ দিতে হবে না। তিনি বলেন, আমরা তরুণদের হাতেই বাংলাদেশকে তুলে দেব। নারীদের বিষয়ে জামাত আমির বলেন, জামাত ক্ষমতায় গেলে নারীদের গৃহবন্দী করা হবে বলে অপপ্রচার রয়েছে। যদি ইনসাফ ও মর্যাদাশীল রাষ্ট্র কায়েম হয়, তবে নারীদের সমাজ উন্নয়নে ভূমিকা রাখার সুযোগ করে দেবে জামায়াত। তারা কখনো ঘরবন্দী থাকবে না। রহমান মুন, সাউন্ড অফ নেশন।